লেক জর্জ ট্যুরে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা অলরেডি চেক আউট করে ফেলেছি হোটেল থেকে 11টার সময়। এখন আমরা আছি প্রসপেক্ট মাউন্টেনে। এখানে আপনার যেটা করতে হবে, আপনি গাড়ি নিয়ে আসলে আপনাকে $10 চার্জ করবে এরা পার্কিংয়ের জন্য, এবং এরপরে আপনাকে শাটল বাসে করে ফ্রি এরা একবার টপে নিয়ে আসবে প্রসপেক্ট মাউন্টেনের। সেখান থেকে আপনি অত্যন্ত সুন্দর একটা ভিউ পাবেন। আমরা এখনও ওই পর্যন্ত উঠিনি, আমরা মাঝ রাস্তায় নেমে কিছুটা পার্ক করে আমরা এখান থেকে কিছুটা দেখছি চারিদিকে অসাধারণ সৌন্দর্য। এখান থেকে আমরা শাটল বাস নিব। Dedicated to New York State veterans of World War II, the Korean and Vietnam conflicts. Officially owns the old gold wheel can be seen at the surrounding area. অবশেষে আমরা চলে এসেছি সেই টপ পিকে, যেখান থেকে আপনার চারিদিকে আরও সুন্দর ভিউ পাওয়া যায় এই মাউন্টেনের। বিচ থেকে ফেরার পথে দুপুরের খাবার সারতে আমরা চলে আসলাম আলিবাবা নামক একটি টার্কিশ রেস্টুরেন্টে। হাই গাইস, আসসালামু আলাইকুম। আই এম রাকিব রিয়াদ। আমরা আজকে এসেছি আলিবাবা এক্সপ্রেস। এটা একটা রেস্টুরেন্ট এবং হালাল ফুড। এটা একটা টার্কিশ রেস্টুরেন্ট অ্যান্ড আজকে আমরা ফুডটা ট্রাই করবো। আমি অনেক ফুড ট্রাই করেছি টার্কিশ, আশা করি এটা অনেক ভালো হবে। তো এখন আমরা চলে এসেছি $1 মিলিয়ন বিচে। আমার পিছনে যে বিচটি রয়েছে এটি হলো সেই $1 মিলিয়ন বিচ। এখানে একটু অসাধারণ দৃশ্য আপনি দেখতে পারবেন যদি আসেন। দুদিকে বড় বড় পাহাড়, গাছপালা, দূরে প্যারাসাইলিং হচ্ছে, তার মাঝে নীল পানি। $1 মিলিয়ন বিচ থেকে এখন আমরা এসেছি শেলভিং রক ওয়াটারফলসে। এটি প্রায় 55 মিনিট লেগেছে আমাদের আসতে, যেহেতু রাস্তা খুবই খারাপ ছিল এবং এটি অনেকটাই ভিতরের দিকে অবস্থিত, প্রায় 20 মাইলেরও বেশি রাস্তা, এবং বিকাল প্রায় হয়ে গেছে। এখন এই ট্রেইল দিয়ে আমাদের হেঁটে যেতে হচ্ছে। প্রায় 10 মিনিট পরে আমরা ফলসে পৌঁছাবো।
এখানে সে মনে হচ্ছে যে এত দূর থেকে আসার পরও আমাদের এই কষ্টটা বৃথা যায়নি, কারণ ওয়াটারফলটি মোটামুটি যতটা ছোটো ভেবেছিলাম তার চেয়ে অনেক বড়, এবং এইখানে সব পর্যটকরা এই সন্ধ্যাবেলাতেও অলরেডি গোসল করছে। শেলভিং রক ওয়াটারফলস থেকে আমরা এখন ফিরে যাচ্ছি। আমরা ছবি তুললাম, অনেকে গোসল করলো, তো আমরা অনেক এনজয় করেছি এবং এটাই ছিল আমাদের এবারে জর্জ লেক ট্যুরের লাস্ট স্পট। আমরা মোটামুটি ভালোই এনজয় করেছি। আপনারা যদি আসেন অবশ্যই ঘুরে যাবেন, যদিও এটি একটু অনেক দূরে এবং রাস্তা অতটা ভালো না, কিন্তু ঘুরতে আসলে তো একটু কষ্ট করতেই হবে। আর এটা যেহেতু একটু চারপাশে অনেক গাছপালা, একটা বন্য পরিবেশ, তো এখনই অন্ধকার হয়ে গেছে, 6টা সাড়ে 6টার মধ্যেই হয়তো এখানে অন্ধকার হয়ে যাবে।